তো গাইস আপনারা দেখলেন যে এই মোটর থেকে একটা বিকট শব্দ আসতেছে। তো আমি প্রথম ভাবছিলাম যে কুলিং ফ্যান থেকে শব্দ আসতেছে, কুলিং ফ্যান খুলেও কিন্তু আমি চালিয়ে দেখলাম যে একই শব্দ। তো এই মোটরটা আসলে কী কারণে এমন শব্দ হচ্ছে, বিয়ারিংয়ের সমস্যা নাকি পাম্পের সমস্যা, এটা আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালে হাতে কলমে আজকে দেখিয়ে দেবো এবং কীভাবে শব্দটা রিমুভ করবেন আপনারা বাসায় বসে সেইটা আমি আপনাদেরকে পুরোটা শিখিয়ে দেবো। তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তবে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে। আমি মোটরের আউটসাইডটা খুলছিলাম কিন্তু ওই বেয়ারিংটা একটু ঝামেলা মনে হয়েছে, কিন্তু ভিতরের বেয়ারিংটা ঝামেলা আছে কি না এটা আমি দেখার জন্য পুরো মোটরটাকে খুলে নিচ্ছি, কারণ দুইটা বেয়ারিংয়ে ঝামেলা হতে পারে। তো প্রথম বেয়ারিংটা একটু সমস্যা, জন্য আমি দ্বিতীয় বেয়ারিংটা দেখে নিব যে সমস্যা আছে কি না। তো গাইস এখানে আমি মোটরের আউটসাইডটা খুলে নিলাম এবং দেখুন এখানে কয়েল কিন্তু খুব ভালো আছে, নতুনের মতো আছে, কোনো সমস্যা নাই কয়েলে। মেন যে সমস্যাটা আমরা দেখছি সেটা হচ্ছে আপনার বেয়ারিংটার সমস্যা। তো এই বেয়ারিংটা আসলে জাম করতেছে এবং এটা থেকে কিন্তু একটা নয়েজ আসতেছে। তো এই বেয়ারিংটা আমরা প্রথমে খুলে নেব। তো গাইস বেয়ারিং খোলার জন্য প্রয়োজন হয় একটা পোলার। তো পোলার যদি না থাকে আপনারা ফ্ল্যাট স্ক্রুড্রাইভার দিয়ে কিন্তু এটা খুলতে পারবেন। তো সর্বোত্তম ভালো হয় পোলার দিয়ে কিন্তু কোনো রিস্ক থাকে না, সহজেই বেয়ারিংটা খোলা। তো বেয়ারিংটা খুলে নিলাম এবং এই বেয়ারিংটা কিন্তু নষ্ট। তো এটা 6202 বেয়ারিং, এই বেয়ারিংটা আমি নতুন সেট করব। গাইস বাজার থেকে বা যে কোনো পার্টসের দোকান থেকে আপনারা কিন্তু এই বেয়ারিং কিনে নিতে পারবেন। 6202 বললেই কিন্তু বেয়ারিংটা দিয়ে দেবে। তো শ্যাফটের মুখে একটু ইঞ্জিন অয়েল অথবা গ্রিস করে নেবেন এবং বেয়ারিং ভিতরে গ্রিস করে নেবেন, তাহলে বেয়ারিংটা উঠাইতে কিন্তু একটু সহজ হবে। তো এভাবে পুরনো যে বেয়ারিংটা থাকবে এটা মুখের কাছে দেবেন, তাহলে নতুন বেয়ারিংটা প্রেশার থাকবে না। এভাবে যে পাইনের লাইনে যে পাইপ আছে 1 ইঞ্চি পাইপ বা 3/4 পাইপ, 3/4 পাইপ মুখে সেট করে বাড়ি দিলে কিন্তু বেয়ারিংটা ইজিলি উঠে যাবে। তো দেখুন বেয়ারিংটা আমি তুলে ফেলছি, এবার আমি সেট করে ফেলবো। গাইস এভাবে মোটর থেকে শব্দ হলে বা বেয়ারিং নষ্ট হলে কিন্তু একসময় আপনার কয়েলের উপর প্রভাব পড়বে, কারণ বেয়ারিং জাম হলে আপনার মোটরের অ্যাম্পিয়ার টানবে বেশি, আর বেশি অ্যাম্পিয়ার টানলে কিন্তু আপনার কয়েলটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, যে কারণে আপনার অল্পতেই কিন্তু বেয়ারিং চেঞ্জ করা ভালো হবে। তো গাইস দেখলেন যে আগে কিন্তু মোটরের একটা সাউন্ড ছিল বিকট, কিন্তু এখন কিন্তু সেই সাউন্ডটা নাই, এখন কিন্তু খুব স্মুথলি সাউন্ড চলে আসছে। এবং আমি অ্যামিটার দিয়ে অ্যাম্পিয়ারটা পরিমাপ করে দেখলাম, এটা এখানে আপনার 3.5 অ্যাম্পিয়ার টানতেছে 5.5 অ্যাম্পিয়ার ভিতরে, অর্থাৎ পূর্ণ লোডে এটা আপনার 4 অ্যাম্পিয়ার অথবা 5 অ্যাম্পিয়ার টানবে। দেখুন এখানে 5.5 অ্যাম্পিয়ার কিন্তু পূর্ণ লোডে টানবে।